আমি সুজন কর্মকার। আপনারা দেখছেন সুজন প্রোডাক্ট আনবক্সিং ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই চ্যানেলে আমি ইলেকট্রনিক্স প্রোডাক্টের রিভিউ ভিডিও দিয়ে থাকি। বেসিক্যালি মোবাইলের রিভিউ ভিডিও বেশি দিয়ে থাকি। তো আজকে আপনাদের সামনে আমি আনবক্সিং করব এবং এই প্রোডাক্টটার ব্যাপারে রিভিউ আপনাদের দেব। যেই প্রোডাক্টে আপনারা কেন নেবেন, কেন পারচেস করবেন, বা যে তুলনায় দাম কোম্পানি করেছে সেই তুলনায় প্রোডাক্টের মধ্যে কি আছে সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দয়া করে ভিডিওর সাথে থাকুন এবং যারা যারা আমাকে এখনো পর্যন্ত সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাপোর্ট করেননি সাপোর্ট করে দিন। তো আসুন আজকে আমরা Redmi 12 5G আজকে আনবক্সিং করি। তো আসুন আগে ফোনটির উপরে কি কি ফিচার্স আছে আমরা আগে দেখিয়ে দিই আপনাকে। মডেল নাম্বার Redmi 12, এটা নোট 12 না, আগে কিন্তু নোট 12 ছিল, এখন 12 বলে শুধু একটা মডেল কোম্পানি বার করেছে যেটা 5G হ্যান্ডসেট। ডিসপ্লেটা আপনারা পাচ্ছেন 6.79, বাকি হচ্ছে আপনারা এটা HD প্লাস ডিসপ্লে আছে, এটা আপনার সুপার অ্যামোলেড না, এবং 90 রিফ্রেশ রেটের সাথে এই ফোনটা আপনারা পাচ্ছেন। এবং এই ফোনটার মধ্যে সব থেকে যে খাসিয়াত আছে সেটা হচ্ছে প্রসেসর। এই স্ন্যাপড্রাগন 4 জেনারেশন 2 যে প্রসেসর দিয়েছে, এটা এই রেঞ্জের কোনো ফোনে এর আগে কোনো কোম্পানি প্রোভাইড করেনি। এই কোম্পানি প্রথম এই প্রসেসর দিয়ে ফোনটা বার করেছে, যার ফলে আপনারা ফোনটার পারফরমেন্স, বিশেষ করে গেমিং পারফরমেন্স আপনারা ভালো পাবেন। এবং এটা আপনারা জানেন যে যে ফোনে গেমিং পারফরমেন্স ভালো পাওয়া যায় সে ফোন ওভারঅল ভালোই হয়। এবং ক্যামেরা আপনারা 50 মেগাপিক্সেল পিছনে এবং ফ্রন্টে 8 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং আগে এই ফোনটা আনবক্সিং করি এবং এর পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দেবো। 3টে ভেরিয়েন্টে আপনারা ফোনটা পাবেন, একটা হচ্ছে 4128, 6128 এবং 8256, 3টে ভেরিয়েন্টে ফোনটা পাবেন। তো বন্ধুরা আসুন আজকে প্রোডাক্টটা আমরা আনবক্সিং করি। তো আসুন আনবক্সিং করি Redmi 12 5G। তো ফোনের সাথে কি কি জিনিস আপনারা পাচ্ছেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। একটা কাভার দিয়েছে একটু ম্যাট ফিনিশ, এবং 22.5 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, এবং সি টাইপ ডাটা কেবল এর সাথে পেয়ে যাচ্ছেন। এই কালারটা যেটা দেখছেন এটা হচ্ছে সিলভার কালার, এছাড়াও ব্ল্যাক এবং ব্লু কালারে এই ফোনটা আপনারা পাবেন। তো এই ফোনটাতে আপনারা ভার্চুয়াল র্যামও ইউজ করতে পারবেন, যেমন 4GB র্যাম যদি নেন তার সাথে 4GB অটো এক্সটেন্ড আপনারা উপভোগ করতে পারবেন, এবং 6GBর সাথে 6GB এবং 8GBর সাথে 8GB আপনারা যেটা ভার্চুয়াল র্যাম বলে সেটা আপনারা এই ফোনে উপভোগ করতে পারবেন। এখন দেখে নিই, ফোনটা পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা কোম্পানি প্রোভাইড করেছে, এর সাথে আপনারা সাপোর্টিং ক্যামেরা হিসেবে 8 এবং 2 পেয়ে যাচ্ছেন। এবং আমি একটা পিছনের একটা ছবি আপনাদের তুলব এবং দেখাবো যে ছবিটা অ্যাকচুয়ালি কোনো ফাটছে কিনা। কোনো ইস্যু নেই, খুব সুন্দর ক্যামেরা। এবং সামনের ক্যামেরা আপনাদের দেখাবো, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা কোম্পানি এটাতে ইউজ করছে এই মডেলটাতে। এই হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো যথারীতি বন্ধুরা 5000 mAh ব্যাটারি প্রোভাইড করছে এই ফোনটাতে কোম্পানি। স্ন্যাপড্রাগন 4 জেনারেশন 2 প্রসেসর এই ফোনটাতে ইউজ করা হয়েছে, এবং অ্যান্ড্রয়েড ভার্সানটা আপনাদের দেখাবো আমি, 14 ইউজ করা হয়েছে, এবং খুব সম্ভবত এটা আপডেট নেবে সেইভাবে এখানে বলা আছে। আপডেট আপনারা পরে করাতে পারবেন। এই মুহূর্তে 14 এই ফোনটাতে
অ্যান্ড্রয়েড ভার্সন কোম্পানি ইউজ করেছে। ডিসপ্লেটা আপনারা পেয়ে যাচ্ছেন 6.79 90 রিফ্রেশ রেটের সাথে, এবং আপনারা গরিলা গ্লাসের প্রোটেকশান এই ডিসপ্লেদের মধ্যে পাচ্ছেন। এবং এটা কিন্তু অ্যামোলয়েড না, এটা হচ্ছে আপনারা এলসিডি প্যানেল পাচ্ছেন, মানে এইচডি কোয়ালিটির, যেটা একটু হাই কোয়ালিটির। এবং পিছনটা আপনাদের দেখাবো, পিছনটা যেটা হয়েছে কোম্পানি যেটা দিয়েছে সেটা হচ্ছে গ্লাস প্যানেল, ব্যাক প্যানেলটা গ্লাসের, যার ফলে এই ফোনটার ওয়েট এসে দাঁড়িয়েছে 198 গ্রামের মতো। এই যে থিকনেসটা, এই থিকনেসটা আপনারা 8.2 মিলিমিটার এই ফোনের থিকনেসটা দেওয়া আছে। এবং যে আপনারা যে হেডফোনের জ্যাক্স, এটা তো সি টাইপ চার্জিং পোর্ট বুঝতেই পাচ্ছেন, এদিকে মাইক আছে, স্পিকার আছে, ওপরে যেটা আছে একটা হেডফোনের জ্যাক আছে, সেন্সার লাগানো আছে। এবং আমি আপনাদের দেখাবো যে একটা সিম, একটা চিপ, আর নয় দুটো সিম আপনারা এই ফোনটাতে ইউজ করতে পারবেন, মানে হাইব্রিড স্লট দেওয়া আছে। এবং আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে যেহেতু এটা গ্লাস দেওয়া আছে প্যানেলটা, সুতরাং এখানে হাতের যে টাচটা করলে তো এই মুহূর্তে তো কিছু পড়ছে না, মানে ব্যাকের যে কোনো অনেক সময় দাগ লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে, এটা গ্লাস ফিনিশিং বলে এই ফোনটার কিন্তু দাগ সেভাবে পিছনে কিছু পড়ছে না। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম Redmi 12 5G যে নতুন ফোনটা লঞ্চ করেছে কোম্পানি, সেই ফোনটার কিছু রিভিউ আপনাদের সামনে প্রস্তুত করার। তো এই টাইপের প্রোডাক্ট যদি আপনারা নিতে চান, আমার ওয়েবসাইট থেকে তো নিতেই পারেন। প্লাস আমি আমার দেখবেন আমার প্লেলিস্টে আমার ওয়েবসাইটের ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা ওয়েবসাইট থেকে আপনারা জিনিসপত্র কিনবেন। হ্যাঁ, তো আমি চাইবো যে আমার ওয়েবসাইট থেকে আপনারা কভার, গ্লাস বা এক্সেসরিজগুলো আপনারা নিতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে হবে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন, এবং ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। চলুন আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।